ভাই সেই না ভালোই খারাপ না দেখা যায় হাই আঙ্কেল আমরা রুটি ছিঁড়ে নিয়ে এসেছি খাও আমরা রুটি আস্তাই নিয়ে এসেছিলাম প্যাকেট ধরে আসো আরে গোজারের সাইজ রে খাওয়া সবাই আরে না আরে মাছ না আপনি মাছ দিলে গোস দিলে মাছ খাইলে বেশি মাছ আর গোস রুটি তোমার হলো মাছ নিয়ে যান আচ্ছা দেখা যায় ওই যে দেখা যায় ওই একটা অনেক আছে ওই যে তোমাকে চিপস কটা দাও খাবে না কিন্তু রুটি খাবে না ওই যে হাসান এই জায়গা যা ভাই হাসান ওই জায়গা যা ভিডিও কর ওই জায়গা যাওয়া যায় বেটা এটা কি তোর ফ্ল্যাশে ওড়ে দেখবি বাবা এটা বিশাল বড় এটা তো ফেলাসে ওঠে ওই যে গেল রে ওই দেখ সামনে হাসান ওই জায়গা যা ভাই ও যে ওয়ালে কান্দা এই যে মাথা এখন এই যে মাথা লই আর দেখা যায় না কিছু রোদ্দুর সময় দেখা যাবে এই যে মাথা এই যে মাথা হাসান ওই জায়গা যা ওই যে ওদের কান্দা দিয়ে যায় ওই দেখ কত বড় ও কোথায় এইটা মোরাও ভয় পাইতেছি অনেক কথা এগুলো পালে পালাই তো পালা ছাড়কে এই কত এই জায়গা যাইতে পারলি মিন্টু যাতে দেখতে যাইতে পারছ কি নি পারবি তোর পাও লম্বা আছে আমি ধরমু নি আমার পরে বার তোর এই পা এটা ধরছি আমি শালা কোনো খাওয়ার ফেরা দার রে দার রে সাইজ ওই দে মাথা জায়গায় দাঁড়া পকেটের মধ্যে ঢুকিলি তুই আমার কাছে দে বুদার বালি যাও বলি আমি যাই হইতে ভিডিও করব দে ওই যা দে এই মাথায় চলে আসবে মারিতে মানে এত দেখি তোমরা একটু ওদিক চাপো তো আমার একটু যাইতে দাও তো এদিক যাও এদিক যাও আমি ওদিক যাই এই হাসান ওদিকে তো দেয়া যায় না তো ভাই চলো মুজাম কোথা তো আর তো যাইতে তো না ওইয়া দৌড়াই দেখছিস এই দেখছিস আরে কি আস্তে ওই যে একটু যাইতে দেন না লোক সাইড এই দেখ দেখা যায় না রে কাকা রোদ উঠলেছে না ওই দেখ বাবা ওই দেখ না এদিকে এইভাবে ছিল না কেউ সার্চ সেটা বলছি মুড়ি কেন আই না এখানে আলা নাই এই পানি কি অনেক বেশি ফ্লাশ লাগবি বড় ফ্লাশ আর দূরই দাও ডাঙ্গা হেলাও এখান তো আসবে মাছ অনলে পর খাইতে পারবে এই যে মাথা এই যে মাথা যে শুটকি মাছ মুরগির তো তোলো কিন্তু নিয়ে যাবেন ঠিক পকেটে নিয়ে এগুলোর বয়স কেমন হবে এই বছর 3 বছর হ্যাঁ হ্যাঁ এইটা হয়ে গেছে কাইরেট মারলে কি ফেলা যায় এইটা উঠছে
তুই কি ছবি তুলতিস? হ্যাঁ ক্লিয়ার বেটা ভিডিও। ও ভিডিও করতেছে হ্যাঁ ভিডিওই তো। ওই যে ওইটা একদম ক্লিয়ার ভিডিও হয়েছে ভাই। দেখা যায় কি হ্যাঁ আমার কাছে ফুল দেখা গেছে। এটা ক্লিয়ার হচ্ছে মাঝে মাঝে মাঝখানে একটা ক্লিক মারবি তাহলে মারা গেলে একবার পুরো ক্লিয়ার। ও দুটো বাসবে কিন্তু আবার ও দুটোটা মই পাতার দাম শীত তো রৌদ্র হলে বা শীত এই চলো চলো ওই ভ্যানে চলে যায় আমরা ব্যানানি নেই তো। ওই ভ্যানে চলে যায় ওই গাইগুলো সোর্স আমি মনে হয় এইটা ভিডিওটা ভালো দেবে ভিডিওটা দিস তো ভাই ইউটিউবে আপলোড দিব না কি খারাপ? ওরা আমার পাও কেটে দিলে খাবে না? ওরে খেয়ে ফেলাবে না এই যা গেলে ভালো দেখা ওই ওইভাবে যায় ট্রাই করে লাভ নাই, দূরের তা ভালো দেখায় কিন্তু কাছে গেলে আর ফোন ফোন ফোন। এই দেখ এই উই দেখ ওই দেখ এই দেখ এই জায়গা এই উল্টো এই দেখ এই দেখ দুইটা সঙ্গম করতেছে দেখে আমি যে শুনাইছি না দে কিন্তু আমি যে শুনাইছি না কিন্তু দে দে ক্লিয়ার ক্লিয়ার। ভালো মিলনে প্রস্তুত এখন এটা দুই কালার দেখছো ভিডিও শুনাইছি একটু দুয়া তুমি কোনটা এই যে এইগুলো শুনিতে এই যে কোনাটা না এই কোনাতে একটু ছিল এই কোনাতে আর মারা ছিল আর ওই রাস্তা ভাঙিয়েছে আর ওই অর্ধেক ছিল এই যে পাঁচটা পড়ছে না ভাই ক্লিয়ার ওঠে তো রে তাহলে এই গাড়া দেখি যে আমি আর 16 বছর আগে এই মাছ দেখা সান উই দেখ কি বুঝছো হ্যাঁ উইটা হলো ছোট, আগে দেখিয়েছি এই মাছ উইটা হলো ছোট। এই দেখ এই দুইটা দেখ এই জুয়েল ভাই আরে ভাই আমি কি কইছি এখন তো মাছ ছোট আমি তোমার দেখালাম না এই যে আমি তো দেখিয়েছি এইরকম আর এই যে গেলাম এই মাছ কত ছেড়ে গিয়েছি পিঠে হাত বলেছি সিঁড়ি কাটার উপর আমার দিকে তো মুরগি আছে না চারশো টাকা দিলাম মুরগি খাবারে তো মুরগির পেট ফ্রিজ দিয়ে ময়লা আলাদা দিয়ে ফুটি কাইটে কেটে আর আজকে পানিতে খাবার দিচ্ছি না ওই খাবার দিলে মাছ চাই হয়ে গেল সব চলে খাবারে ক্লিয়ার ওঠে ভাই তোরটাই আছে মাছ ভালোই আছে অনেক মাছ আছে উঠছে উই হাই হাই এইটা মিস করছি। কিন্তু পানির উপরে উঠে যাবে না হ্যাঁ ধরা যায় কিন্তু পানির উপরে উঠে যাবে তাই তার আগে ওরা লাফাই লুফে চলে যায়। তুই খুঁজে যাবি না পানির উপরে গেলে। ঠিক আছে পানি উপরে আর গান দেখা এমনি ভিজে ভিজে দিয়ে আসতে গেছে এমন তোমাকে পেটে তুলে হাত দিয়ে দেখাইতে একদিন আমি গেছে দেখাই দাও কামড়ায় না আর না তারা মারা দিয়ে মনে করে আমার উপরে না হয় এই দুইটা তো বেশি এটা ই করে ফেলাইতেছে। এই তো রে ভাই জুম কর আর জুম আমার জুম হয় সবাই দিছে করতেছে ভিডিও খালি উঠতেছে নাকি? একই রকম দিছো না রে। মাছগুলো ভাই দেখছা হ্যাঁ ছোট শৈল গজাল আছে বুট খাই। এর বাচ্চা আছে না তেলা চূড়াও আছে। বয়স কিরকম হবে ভাই এগুলো মনে কর আমি দেখছি আরো 16 থেকে 17 বছর আগে 17 এরকমই এইরকমই দেখতেছি আর এখন সাইজগুলো ছোট হইছে বড় সাইজগুলো যেমন আছে মরে গেছে অরিজিনাল কত ওরা আমাদের সাইজ কত যে আমি আর উই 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 আর একটা কাম করতেছে। এগুলো তেলাপিয়া দেখছা এই আমি যখন দেখছি না এখানে যে বিগ সাইজ এই যে একটা এইখানে আমি দেখি এটা একটা যেমন তেমন পোলাবান ফেল। হ্যাঁ এখানে এগুলো মরে গেছে 2 4 6 বছরের পোলাবান ফেল ওটা। আর এখন তো এগুলো মরে গেছে ভাই শালা আমার নখ চলে যায় খালি বারবার ক্যামেরার। ভিডিও করতে করতে মোবাইল হারাই দিও না। বোদা মোবাইলের দাম কয় ঠাই চলে গেল। যে জিনিস দেখলাম না যে জিনিস দেখলাম মোবাইলের দাম উঠে গেছে। দেখ কই দেখাই দিতে। তাই কি আর মোবাইল হেলাই দিব? ওগুলো মনে হয় মেয়ে ওই যে পুরুষগুলো দেখছে আমার চেহারা কিরকম এই দুইটার মনে কালার আবার একরকম হ্যাঁ হ্যাঁ মনে হয় এটা পুরো পারফেক্ট হয়েছে কালার কালার।
নাম ছিল বিমা। বিমা তা পং খেয়েছে মতন মাথায় উপর উঠে লেজের উপরে বলো একটু উপরে ওঠ। ভাই মাছ দিয়ে তো বিদিক শান্তি পেলাম। আমি তোকে আসার সময় অকুল হ্যাঁ অন্তরে বউ দেহেও যত শান্তি না পাইছি তার চেয়ে বেশি পাইছি এখন। আমি এটা কইলাম না যে এখানে তোর মাছ আছে। ওই যে যাও না সময় তুমি আর আমি মামা। তো ওই তো আমি তোমার কইলাম না ওই যে মামা। ভিতরে মাছ আছে। জয় মামা মন্তব্য কর কেমন পাইলি তো কি হয় জীবন? আমার হলো দাদা জীবন মানে আমার হলো বৌমা। আমার হলো হালাবু। হালা বউ না? তোর হালার বউ পাইলি কেমন? একেবারে ঠিকই এরকম সুরম দিয়ে রাখতে হবে। আমি এই শালা মাতারা আদাম রয়েছে না? হ্যাঁ? আদাম রয়েছে না? ভাই ওই যে ওইটাই ভিডিও কর, তুই ওইটাই ভিডিও একটা তো জানি এটাই তো করতেছি খালি। একটা তো যা দেখলাম আর করিস না মেলা করছিস চল পরে দিয়ে দিস। না তুই ভিডিও কর। দেরি আর মিন্টুরে ধর তো। ওই আমাদের কি গাড়ি আছে? না আমাকে তুমি ছেড়ে দিয়ে চলে চলে ওরা যাই যাই গে। গাড়ি কত যাবেন? এই বেবি কামান কাছে আসো। কিরোটা মাথা বাসা কোথায়? ওই দুইটা আগে পড়ে। দুইটা আগে ফেলে। কি হচ্ছে বুঝতেছি না। তো